বন্যায় ভেঙে যাচ্ছে 5 তলা হোটেল। শুক্রবার পাকিস্তানের সোয়াত নদীর তীরের কালাম নামক স্থানে এ ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায় বন্যার পানির প্রচণ্ড তোড়ে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে 5 তলা হোটেলটি, ভেসে যায় সাথে সাথেই। নিউ হানিমুন নামের তারকা হোটেলটি পাকিস্তানের সোয়াত ভ্যালিতে ঘুরতে আসা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। পাকিস্তানে গেল কয়েকদিনে বন্যা এবং ভূমিধসে অত্যন্ত 50টি হোটেল ভেসে গেছে। অন্যদিকে ভেঙে পড়েছে 24টির মতো অস্থায়ী এবং স্থায়ী সেতু।